আজকে ভাইয়া তিনটা প্যাকেজ রেখেছি যাদের বাজেট খুবই কম আর এসএসডি রাখার কারণ হচ্ছে গিয়ে যাতে আমার কাজ বা গেমিং যদি হালকা পাতলা করে যাতে খুব স্পিডে করতে পারে। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে 8GB RAM রেখেছি। মাউস কিবোর্ড দিচ্ছিল গিয়ে এটা হচ্ছে গিয়ে এনভিএমই স্লট থাকবে, পাশাপাশি কিন্তু এর মধ্যে আরেকটা অপশন আছে। এখন আমরা 6 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করেছি। এর মধ্যে চাইলে আপনার 6 জেন 7 জেন 8 জেন 9 জেন পর্যন্ত এই মাদারবোর্ডটা মানে কাজ করতে পারবে। নরমাল SATA এসএসডি দিয়ে আপনার মিড রেঞ্জের কাজ করতে পারবে, বাট এনভিএমই তে কিন্তু অনেক দ্রুত কাজ করতে পারবে, যার কারণে এনভিএমই এসএসডি ইউজ করেছি আমরা। সিং সহকারে HyperX এর 8GB একটা RAM, ফ্রি ফায়ার PUBG এগুলি খেলতে পারবে। এর পাশাপাশি হচ্ছে অফিসিয়াল যারা মিড রেঞ্জের কাজ করতেছে বা আপনার ফ্রিল্যান্সিং শিখছে, এখন করতে যাচ্ছে, ইনকাম করতে যাচ্ছে, তারাও কিন্তু চাইলে এই পিসিটা দিয়ে করতে পারবে। জাতীয় প্রসেসর, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, মানে সময়ের সেরা একটা প্রসেসর হচ্ছে 5600G। এটা অফিসিয়াল মাদারবোর্ড। হ্যাঁ, 100% অফিসিয়াল মাদারবোর্ড B450MA Pro Max। এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ঠাস করে কারেন্টটা আপ ডাউন করলো বা কারেন্টটা চলে গেল, আপনার কাজটা কিন্তু সেফ থাকবে না, চলে যাবে। এই জন্য একটা ইউপিএস কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট জিনিস। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি টেক ওয়ার্ল্ড বিডিতে, আর আমাদের সাথে থাকবে অপু ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কয়টা প্যাকেজ রেখেছেন? আজকে ভাইয়া তিনটা প্যাকেজ রেখেছি, একদম মানে যাদের বাজেট খুবই কম, আমি আশা করি আজকের এই ভিডিও থেকে তারাও পিসি বিল্ড করতে পারবে। আচ্ছা, তিনটা প্যাকেজ থাকবে, 3 রকমের বাজেট। জি, ইন্টেল আছে, এমডি আছে। জি, এটা হচ্ছে এখান থেকে লো রেঞ্জ, এই পাশে হচ্ছে হাই রেঞ্জ। যাদের বাজেট একটু বেশি তারা এমডি নিবে এইটা, আর যাদের বাজেট একটু কম তারা এটা নিবে, যারা মিডিয়াম তাদের জন্য এইটা। প্রাইসটা তো আশা করি ভালো থাকবে ইনশাআল্লাহ, সবার সাধ্যের মধ্যে ইনশাআল্লাহ পিসি বানায় দিব। ওকে, তাহলে শপের লোকেশনটা প্রথমেই বলে দিবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর পিসি বিল করে নিতে পারবেন যার যেমন বাজেট। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মানে কম্পিউটার সেকশনে যা যা লাগে, আপনার ক্যাসিং, মনিটর, মাউস, কিবোর্ড, এভরিথিং সবই কিন্তু পাবেন আমাদের কাছে। আচ্ছা, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব? প্রথমে একটু লো রেঞ্জ থেকে শুরু করি। যাদের বাজেট কম তাদের জন্য একটা প্যাকেজ রেখেছি আমরা, এইটা যেটা হচ্ছে Core i5 দিয়ে। তো এই প্যাকেজটা প্রথমে আমরা দেখাই। এই প্যাকেজটা হচ্ছে আমরা Core i5 সেকেন্ড জেনারেশন দিয়ে রেখেছি। এটা হচ্ছে মাত্র 9500 টাকা রেখেছি এই প্যাকেজটা। i5 সেকেন্ড জেনারেশন। এই প্রসেসরটা আমরা বক্সটা রেখেছি জাস্ট মানে বোঝার সাথে, কিন্তু প্রসেসরটা নর্মালি খোলা আছে আর কি, এইভাবে ট্রে হয়ে আসে, এটা এইভাবে ইনটেক আসে না। সো প্রসেসর রাখতেছি আমরা হচ্ছে Core i5 এর সেকেন্ড জেনারেশন। ইভেন মাদারবোর্ড রাখতেছি হচ্ছে গিয়ে কোরিয়ান একটা মাদারবোর্ড রাখতেছি আমরা, আসুস অথবা গিগাবাইট ব্র্যান্ডের, আমরা দুইটাই দিয়ে থাকি। এটা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড 61 ব্র্যান্ডের, এটাও 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি আমরা আবার। আচ্ছা, ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এর পাশাপাশি কিন্তু এর সাথে একটা ক্যাসিং দিচ্ছি আমরা, দারুণ ক্যাসিং, অফিসিয়াল লুকও আছে, পাশাপাশি গেমিং লুকও আছে, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে। সামনে একটা যারা হচ্ছে গিয়ে মনে করেন আপনার কাজ শিখবে, মানে কাজ শিখতেছে, শুরু করতেছে, অফিসিয়াল কাজ করবে, হালকা পাতলা গেম টেম খেলবে, তাদের জন্য হচ্ছে গিয়ে এই মানে এই প্যাকেজটা রেখেছি আমরা। তো এটার মধ্যে একটু গেমিং লুকও আছে, অফিসিয়াল লুকও আছে, যার কারণে এটা রেখেছি। আচ্ছা, এটার সাথে এসএসডি থাকবে? জি, এটার সাথে আমরা এসএসডি রেখেছি 256GB স্পিডের। আর এসএসডি রাখার কারণ হচ্ছে গিয়ে যাতে আমার কাজ বা গেমিং যদি হালকা পাতলা করে যাতে খুব স্পিডে করতে পারে। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে 8GB RAM রেখেছি। 8GB RAM হচ্ছে সবাই 4GB দিয়ে পিসি বিল্ড করে, বাট আমরা কিন্তু 8GB দিয়েছি এই জন্য যে যাতে উনি ফটোশপ ইলাস্ট্রেটর ইউজ করলে ওইগুলিও মোটামুটি স্মুথলি করতে পারে। আচ্ছা, আর পাশাপাশি কুলিং ফ্যানও আছে, ভালো মানে কুলিং ফ্যান। আর পাওয়ার সাপ্লাই দিচ্ছি আমরা লাইফটেকের, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই বাজেটের সাথে। যে এই বাজেটের মধ্যে কেউ চাইলে তো একটু কাস্টমাইজ করে নিতে পারে। হ্যাঁ, হালকা পাতলা যদি কেউ চায় র্যাম বাড়ায় নিবে, বা দেখা গেছে প্রসেসর আপনার হচ্ছে i5 না নিয়ে i7 নিবে, কোনো সমস্যা নেই। পাশাপাশি যদি কেউ চায় আমি ক্যাসিংটা নিব, অফিসিয়াল ক্যাসিং নিব, কোনো সমস্যা নেই। এখান থেকে পছন্দ না, এখান থেকে কেউ চুজ করে নিবে, কিছু টাকা অ্যাড করলে নিতে পারবে। আর এর পাশাপাশি হচ্ছে আমরা মাউস কিবোর্ড দিচ্ছি গিয়ে এটার মধ্যে হচ্ছে অফিসিয়াল কাজও করতে পারবে, পাশাপাশি একটা গেমিং লুকও আছে 8GB, যার কারণে মাউস এন্ড কিবোর্ড কম্বো একসাথে JDL 110+ এই প্যাকেজটার সাথে থাকছে। আর পুরো প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র 9500 টাকায়। আচ্ছা, এটা দিয়ে কি ফ্রি ফায়ার খেলা যাবে? ফ্রি ফায়ার খেলা যাবে ভাইয়া, আপনার হচ্ছে ফ্রি ফায়ার পর্যন্ত খেলা যাবে। এর উপরে গেলে আরেকটু হাই রেঞ্জ লাগে, তার আবার এটা নিলে মোটামুটি অন্যগুলি খেলতে পারবে। আচ্ছা, ঠিক আছে, এটা দিয়ে তো মোটামুটি অফিসিয়াল কাজ করা যাবে। অফিসিয়াল কাজ বলতে ফ্রিল্যান্সিং যারা শিখবে স্টার্টিং লেভেলে, তাদের থেকে শুরু করে মানে একটু মিড রেঞ্জে যারা ফ্রিল্যান্সিং করে তারাও করতে পারবে এটা দিয়ে। ওকে, আর র্যাম তো 8GB আছে, এসএসডি আছে 256GB, অনেক আছে হার্ড ডিস্ক দিয়ে করে, 4GB র্যাম দিয়ে করে, একটু বাজেট কমানোর জন্য। আমার কথা হচ্ছে একটা পিসি নিয়ে যেতে ভাই কাস্টমার আমার ভালো কাজ করতে পারে, নেক্সট টাইম আমার কাছে আবার আসে। সেকেন্ড থাকতেছে আমাদের এইটা 6 জেনারেশন Core i5 দিয়ে। i5 6 জেনারেশন। জি, i5 6 জেনারেশন। এইটাও কিন্তু ভাইয়া বাল্ক আসে মার্কেটে, অনেকে বলে ইনটেক আসে বা দিক বলে, ওটা আমরা এটা মানে কাস্টমার সাথে লুকোচুরি খেলার কিছু নেই। এটাও আপনার হচ্ছে বাল্ক আসে 6 জেনারেশন Core i5 দিয়ে। এটা হচ্ছে আমরা রাখতেছি, এটা 15 দিন হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, নরমালি ওয়ারেন্টি দেয় না। জি, আর প্রসেসর তো ওইভাবে নষ্ট হয় না। না, প্রসেসর সহজে নষ্ট হয় না ভাইয়া। যদি সহজে নষ্ট হইতো তাহলে 6 জেন বা সেকেন্ড জেন এখন আপনারা পাইতেন না, মানে কাস্টমার উদ্দেশ্যে বলছি, এখন পাইতেন না। আর এর সাথে আমরা মাদারবোর্ড রাখতেছি হচ্ছে হুনানজি
এটা কি ইনটেক থাকবে? 100% ইনটেক থাকবে। ইভেন এটা বিশেষত্ব হচ্ছে হলো গিয়ে এটা HDMI থাকবে, VGA থাকবে, ও আপনার হচ্ছে হলো গিয়ে NVMe স্লট সহ থাকবে। আচ্ছা, এটা কি 110 সিরিজের? না, এটা হচ্ছে 250 সিরিজের ভাইয়া। এটা হচ্ছে হলো গিয়ে NVMe স্লট থাকবে, পাশাপাশি কিন্তু এর মধ্যে আরেকটা অপশন আছে। এখন আমরা 6 জেনারেশন দিয়ে পিসি বিল করেছি। এর মধ্যে চাইলে আপনার 6 জেন, 7 জেন, 8 জেন, 9 জেন পর্যন্ত এই মাদারবোর্ডটা মানে কাজ করতে পারবে। একটা মাদারবোর্ডের ভিতরে সবগুলো চারটা অপশন আছে। যদি কেউ চায় নেক্সট টাইম যে i7 লাগাবে 8 জেনারেশন বা 9 জেনারেশন, সেটাও সম্ভব এই পিসিতে। তো এটার মাদারবোর্ড দেখালাম আমরা, এর সাথে SSD দিচ্ছি আমরা হলো গিয়ে NVMe আপনার হচ্ছে হলো গিয়ে কিংস্যান্ডের, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ইভেন মাদারবোর্ড কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো আপনার হচ্ছে হলো গিয়ে ভাইয়া SSD দিয়েছি, এর কারণ হচ্ছে হলো যাতে খুব স্পিডে স্মুথলি কাজগুলো করতে পারে। নর্মাল SATA SSD দিয়ে আপনার মিড রেঞ্জের কাজগুলো করতে পারবে, বাট NVMe তে কিন্তু অনেক দ্রুত কাজ করতে পারবে, যার কারণে NVMe SSD ইউজ করেছি আমরা। আর এর সাথে RAM দিয়েছি আমরা হিটসিঙ্ক সহকারে HyperX এর 8GB একটা RAM, 3200 মেগাহার্টজ। 3200 মেগাহার্জ, এটাও আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি কুলিং ফ্যানও দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এটা RGB একটা কুলিং ফ্যান, মানে যেহেতু আমরা কেসিংটা দিয়েছি ওর সাইডে টেম্পার গ্লাস, এই জন্য RGB কুলিং ফ্যান দিয়েছি, দেখতে খুব সুন্দর হবে। ইভেন এটা হিটসিঙ্ক খুব মোটা, যার কারণে প্রসেসরের জন্য তো এনাফ বলতে এর চেয়ে ভালো প্রসেসর এটা দিয়ে সিঙ্ক করতে পারবে, তবে এটার জন্য এটা অনেক বেশি ভালো। পরে হচ্ছে আমরা হলো গিয়ে ক্যাসিংটা দেখাই। ক্যাসিংটা দিয়েছি আমরা এইটা রিভেঞ্জার ব্র্যান্ডের, এইটার মডেল নাম্বার হচ্ছে হলো গিয়ে ফায়ার বলে, ফায়ার অথবা বুলেট বলে, দুইটা মডেল। ফ্যান থাকবে, আর 3টা ফ্যান থাকবে, সামনে ম্যাশ থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে, আর হচ্ছে অ্যাক্রিলিক গ্লাস, আর হচ্ছে পিছনে একটা কুলিং ফ্যান থাকবে। সব মিলিয়ে এই প্যাকেজের মধ্যে এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর এর পাশাপাশি মাউস কিবোর্ড কিন্তু আমরা রাখতেছি এইটাই 110+ আর কি যেটা। তো এটা হচ্ছে এটা ফুল প্যাকেজটা হচ্ছে আমরা এইভাবে সাজিয়েছি। তো আমি আশা করি এই প্যাকেজটা দিয়ে আপনার ফ্রি ফায়ার, PUBG এগুলি খেলতে পারবে। এর পাশাপাশি হচ্ছে অফিসিয়াল যারা মিড রেঞ্জের কাজ করতেছে বা আপনার ফ্রিল্যান্সিং শিখছে, এখন করতে যাচ্ছে, ইনকাম করতে যাচ্ছে, তারাও কিন্তু চাইলে এই পিসিটা দিয়ে করতে পারবে। তো সব মিলিয়ে আমরা এই প্যাকেজটা রেখেছি মাত্র 18,200 টাকায়। আর কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করে করার অপশনই আছে। আমরা ভিডিওর আগেও দেখেছি যে আমাদের কাছে সব প্রোডাক্ট আছে, আপনার চাইলে কিছু কাস্টমাইজ করে আরও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, তারা মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনার অ্যাড্রেসে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো, আপনি হাতে পেয়ে টাকা দিলেই হবে। 3 নম্বর প্যাকেজ থাকতেছে হলো গিয়ে আমাদের জাতীয় প্রসেসর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, মানে সময়ের সেরা একটা প্রসেসর হচ্ছে 5600G। এটা দিয়ে এখন ম্যাক্সিমাম লোকই পিসি বানায়, কারণ হচ্ছে এটা যাদের বাজেট 50 পর্যন্ত, জি, তারা কিন্তু এটা দিয়ে বিল্ড করে। হ্যাঁ, এই রেঞ্জের প্রসেসর দিয়ে আপনি হচ্ছে একটু গেমিংও করতে পারবেন, একটু না মানে মোটামুটি ভালো গেমিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, আরও অনেক কাজ করতে পারবেন এই 5600G প্রসেসরটা দিয়ে। বর্তমানে মানে যেটা বললেন আর কি, বাজারের সেরা বর্তমানে এই প্রসেসর। তো 5600G দিয়ে রাখতেছি আমরা আরেকটা প্যাকেজ, পরের প্যাকেজটা মানে ফুল সব প্রোডাক্টগুলি দেখাচ্ছি। এটার সাথে আপনার প্রসেসর 5600G পাওয়ার সাপ্লাই দিচ্ছি রেভেঞ্জারের, প্রসেসর কিন্তু 3 বছর ওয়ারেন্টি আছে ভাইয়া। আর পাওয়ার সাপ্লাই দিচ্ছে হচ্ছে রেভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এর সাথে ক্যাসিংটা দিয়েছি আমরা অ্যাপটেকের, সামনে 3টা RGB কুলার সহ, সাইডে টেম্পার গ্লাস সহ, এটা কিন্তু অরিজিনাল আমরা দিয়েছি। জি, ইভেন খুব মানে হ্যাভি, আপনার হচ্ছে মেটালিকগুলি খুব ভালো করছে। এটার USB 3 USB 2 সবই আছে এই ক্যাসিংয়ে। তো 5600G পাওয়ার সাপ্লাই ও ক্যাসিং দেখাইলাম। এর পাশাপাশি মাদারবোর্ড দিচ্ছে হচ্ছে হলো গিয়ে MSI, এটা অফিসিয়াল মাদারবোর্ড। হ্যাঁ, 100% অফিসিয়াল মাদারবোর্ড B450MA Pro Max। এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট। জি, অফিসিয়াল প্রোডাক্ট। এর পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে আমরা যাতে এটার স্পিডে কাজ করতে পারেন, এই জন্য আমরা দিয়েছি 250GB NVMe SSD HP ব্র্যান্ডের, HP EX900। এর পাশাপাশি RAM আমরা এর সাথে ইউজ করেছি 8GB হিটসিঙ্ক সহকারে, যাতে আপনি গেমিং করেন বা ভিডিও এডিটিং করেন বা গ্রাফিক্সের কাজ করেন, যখন গরম হবে বা হিট হবে এটা যাতে হিট সিঙ্ক করতে পারে, এই জন্য আমরা হিটসিঙ্ক সহকারে মোটা একটা RAM ধরেছি। এটার সাথে 8GB DDR4 এর HyperX, জি, HyperX। এটা হচ্ছে আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর মাউস কিবোর্ড প্রতিবারের মতো এটা রাখতেছি আমরা হচ্ছে GK110+। অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই সব প্যাকেজের সাথে আপনার এই কিবোর্ডটা কেন দেন? এই কিবোর্ডটা দিয়ে আমরা এই জন্য যে মানে অল্প বাজেটের মধ্যে আপনি একটা গেমিং লুকও পাবেন, RGB পাশাপাশি কম্বো, হ্যাঁ, অফিসিয়াল সব কাজ করতে পারবেন এটা দিয়ে। এর পাশাপাশি হলো মাউস কিবোর্ড কম্বো পাচ্ছেন, মানে এই জন্য হচ্ছে আমরা এই প্যাকেজটার সাথে ক্যাসিংটা ছাড়া যে এটা দিয়ে বিল্ড করবে, হ্যাঁ, সেক্ষেত্রে সম্ভব, কোনো সমস্যা নাই। কিছু টাকা অ্যাড করে, মানে যে অ্যামাউন্টটা অ্যাড হবে এটা আমরা অ্যাড করে সুন্দর করে পিসিটা বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। সেম এই প্যাকেজটা আপনারা কত রেখেছেন ভাই? এই প্যাকেজটা আমরা রাখছি হচ্ছে মাত্র 30,800 টাকায়। 30,800 টাকায়। আসলে আমি একটু বলি, অনেকে আছে একটু অল্প বাজেটে এই পিসিটা বিল করে দেখায় বা করে অনলাইনে, আমি দেখছি অ্যাড দেয়, কিন্তু এটা হচ্ছে আপনার 320 মাদারবোর্ড দিয়ে অথবা আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, অথবা দেখা গেছে র্যামটা কোরিয়ান দেয়, অথবা পাওয়ার সাপ্লাইটা কম দামি দেয় বা ক্যাসিংটা কম দামি দেয়। আমি এটা করি না, আমি চেষ্টা করেছি যে মানে 30,800 টাকার মধ্যে ফুল প্যাকেজটাই যাতে মানে দারুণ হয়, এই জন্য আমি হচ্ছে সব মোটামুটি ভালো প্রোডাক্ট দিয়ে এই প্যাকেজটা করেছি।
5600G দিয়ে, এটা দিয়ে ওই যে আগেই তো বললাম আপনার মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। প্লাস এটা দিয়ে কিন্তু গেমিং করা যায় ভালো। হ্যাঁ, এটা তো ভালো গেমিং, মানে আপনি সব মানে এখন বর্তমান যেই জেনারেশন আছে ওরা ম্যাক্সিমাম হচ্ছে এটাই নেয়। আমাদের ওই যে বললাম জাতীয় প্রসেসর হয়ে গেছে 5600G, আপনার নর্মালি ইন্টেল যদি 10টা 56 30টা এরকম আর কি। প্রাইসটা হচ্ছে 30,800 টাকা। 30,800 টাকা। কেউ যদি চায় তাদের বাজেট একটু কম, একটু কাস্টমাইজ করে নিবে। এছাড়া যদি কেউ চায় যে তাদের মানে কাস্টমাইজ পিসি নিজের মতো করে বিল্ড করবে, অন্য কম্পোনেন্টসের ক্ষেত্রে আমি বলবো হচ্ছে যদি আপনারা এইসব কনফিগারের আশেপাশে মানে এগুলি বাদ দিয়ে অন্য কনফিগারেশন নিতে চান, সেটাও কিন্তু আমরা সারা বাংলায় যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঠিক আছে। আপনাদের শপে তো এছাড়া মনিটর, কম্পিউটার, হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের শপে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এমআই মনিটর আছে, এখানে এইচপি প্রিন্টার আছে, আর অন্য ব্র্যান্ডের মনিটর আছে। ওই সব জায়গায় মানে সব মানে মনিটর সব আছে, অনেক কিছু আছে, আর ক্যাসিং সব আছে। পাশাপাশি যদি এখন বর্তমানে কারেন্ট চলে যায় কিছুদিন পর এই জন্য হচ্ছে ইউপিএস আছে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য, আপনার কম্পিউটার বন্ধ হবে না। আমি কাস্টমারের জন্য একটা কথা বলবো যে যদি সম্ভব হয় একটা ইউপিএস অবশ্যই আপনার সাথে নেবেন, মানে ডেস্কটপের সাথে একটা ইউপিএস নেবেন। এর কারণ হচ্ছে কি, এর কারণ হচ্ছে দেখা যাচ্ছে হঠাৎ একটা কাজ করছেন আপনি, ঠাস করে কারেন্টটা আপ ডাউন করলো বা কারেন্টটা চলে গেল, আপনার কাজটা কিন্তু সেফ থাকবে না, চলে যাবে। এই জন্য একটা ইউপিএস কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট জিনিস। আর যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য তো ভালো একটা সার্ভিস থাকবে অবশ্যই, ইনশাআল্লাহ সার্ভিস তো আজীবন ফ্রি, কোনো সমস্যা নেই। আর পাশাপাশি হচ্ছে আমরা প্রত্যেকের সাথে একটা করে মাউস প্যাড গিফট দিয়ে দিব। আচ্ছা, যারা প্যাকেজগুলো নেবে ইনশাআল্লাহ একটা মাউস প্যাড গিফট দিয়ে দিব। যদিও মাউস প্যাড এখন অনেকে ইউজ করে না, বাট লাগে কিন্তু ভাইয়া, কাজ করার সময় উল্টাপাল্টা হয়ে যায়, যার কারণে মাউস প্যাড লাগে। তো আমরা মাউস প্যাড প্রত্যেকটা বিষয়ে একটা করে গিফট দিয়ে দিব। একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে অনেকে আপনার হচ্ছে একটু বাজেট কমানোর জন্য পাওয়ার সাপ্লাই কম দামি দেয়, পাওয়ার কেবল কম দামি দেয়। আমরা কিন্তু এটা করি না। পাওয়ার কেবল, পাওয়ার সাপ্লাই কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এটার মাধ্যমে কিন্তু সব পাওয়ারগুলি আপনার হচ্ছে ডিস্ট্রিবিউট হয়। এই জন্য আমরা এই জিনিসগুলো খুব ভালো ধরেছি, আপনারা নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারবেন। আর অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।